আমার জিনিস আছে, এটাতে আমার জিনিস আছে, তোমার কিছু নেই এটাতে। দেখতেই পাচ্ছেন ও কীরকম এক্সাইটেড এই বক্সটাকে আনবক্সিং করার জন্য। ও আজকে রিভিউ ভিডিওটা করবে আমার মনে হচ্ছে, ওই জন্য প্রথম থেকে লেগে পড়েছে বক্সটা নিয়ে। তো আমি এটাই বলে দিই কী আছে। এটাতে মেরি ক্লেয়ারের কন্ডিশনার আছে। আর মেরি ক্লেয়ারের এই কন্ডিশনারটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। এটা 180 ml আছে আর আমার দাম পড়েছে 298 টাকা। এইটা কিন্তু আমাদের মার্কেটের আজকের ডেটে নানা রকম ব্র্যান্ডেড কন্ডিশনারের থেকে অনেক বেশি দামি। আমি সেই কন্ডিশনারগুলোর প্রাইস আপনাদেরকে ডেসক্রিপশনের মধ্যে উল্লেখ করে দেব। তো আমি ভাবলাম যে দেখি মেরি ক্লেয়ারের এই কন্ডিশনারটার কীরকম কী গুণগত মান, তাই আপনাদের সাথে এই রিভিউটা শেয়ার করছি। তাহলে দেখে নিই কন্ডিশনারটার যেরকম প্রাইস নিয়েছে সেরকম কোয়ান্টিটিটা যথেষ্ট সুন্দর। 180 ml আছে এটা। এইটার আফটার ইউজ কীরকম কী বেনিফিট হচ্ছে আমি সেটাও তোমাদের সাথে সবার সাথে শেয়ার করে নিই। আমার কন্ডিশনার ইউজ করা হয়ে গেছে, এবার দেখি তাহলে আফটার ইউজ কী রেজাল্টটা হয়। তো এইটার ইউজের পরে আমার হেয়ারের কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে এটা একদমই যেটা লেখা আছে প্যারাবেন অ্যান্ড সিলিকন ফ্রি, তো এটা সত্যি আমার ইউজ করেও মনে হলো যে আমি নর্মাল যে কন্ডিশনারগুলো ইউজ করি সেগুলোর থেকে অনেকটাই সফট, আর চুলটারও একটা মানে বুঝতেই পারছো তোমরা গ্লসিনেসটা, আর প্রচণ্ড স্মুথ আর সফট হয়েছে এইটা আফটার এটার ইউজ। তো তোমরা কিন্তু ডেফিনেটলি এটা পারচেস করতে পারো। আর যদি এটা শ্যাম্পুও তোমরা নাও তাহলে মনে হয় আরও বেটার রেজাল্ট হবে। আমি যেহেতু আমার নর্মাল শ্যাম্পুর সাথে এটা ইউজ করেছি, তোমরা কিন্তু মেরি ক্লিয়ারের শ্যাম্পুর সাথেও এই কন্ডিশনারটা ইউজ করতে পারো। আমি খুব স্যাটিসফাইড। তোমরা ইউজ করে আমাকে কমেন্টে জানিও যে কার কীরকম রেজাল্ট হলো। টাটা।